হ্যালো ভিউয়ার্স, লার্নিং শিক্ষা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব ক্লাস 5-এর ইংলিশ বইয়ের লেসন 9 দ্য ওয়ার্ডস আই। লেটস বিগিন। এখানে কিছু স্টেটমেন্ট দেওয়া আছে, সেগুলোর সাথে এগ্রি করলে ইয়েস টিক দিতে হবে, আর সেগুলোর সাথে এগ্রি না করলে নোতে টিক দিতে হবে। আই লাইক টু রিড স্টোরি বুকস, আমি গল্প বই পড়তে পছন্দ করি, এটা ইয়েস। আই লাইক টু রাইট স্টোরি অন মাই ওন, আমি নিজে থেকে একটা গল্প লিখতে পছন্দ করি, ইয়েস। আই ডোন্ট লাইক টু টেল স্টোরি টু আদার্স, আমি অন্যকে গল্প বলতে পছন্দ করি না, নো। আই ডোন্ট লাইক টু লিসেন টু স্টোরিজ, আমি গল্প শুনতে পছন্দ করি না, নো। আই লাইক ঠাকুমার ঝুলি, আমি ঠাকুমার ঝুলি পছন্দ করি, ইয়েস। আই লাইক দ্য কমিক্স ও নন্টে ফন্টে, হ্যাঁ আমি নন্টে ফন্টে কমিক্স বা হাসির লেখা পড়তে পছন্দ করি, দ্যাট ইজ ইয়েস। আই হ্যাভ হার্ড অ্যাবাউট রামায়ণ সম্পর্কে আমি শুনেছি, ইয়েস। আই হ্যাভ হার্ড অ্যাবাউট মহাভারত সম্পর্কে আমি শুনেছি, এটাই ইয়েস। লেটস রিড। ইট ওয়াজ এ ব্রাইট অ্যান্ড সানি মর্নিং, এটা ছিল একটা উজ্জ্বল ও রৌদ্রময় সকাল। এ লার্জ গ্রুপ অফ ইয়ং বয়েজ গ্যাদার্ড ইন দ্য উডল্যান্ড উইথ দেয়ার বাউলস অ্যান্ড অ্যারোজ, একদল তরুণ ছেলে তীর ও ধনুক নিয়ে বনভূমিতে জড়ো হয়েছিল। বাট দে ওয়ার নট জাস্ট অর্ডিনারি বয়েজ, কিন্তু তারা সাধারণ ছেলে ছিল না। দে ওয়ার দ্য 5 পাণ্ডবাস অ্যান্ড 100 কৌরবাস, তারা ছিল কি, তারা ছিল পঞ্চপাণ্ডব ও শত কৌরব। The 5 Pandav brothers and 100 Kaurava brothers were cousins. 5 ভাই পাণ্ডব ও শত ভাই কৌরব ছিল খুড়তুতো ভাই। But a fierce rivalry between them began to grow even when they were only children. কিন্তু শৈশব থেকেই তাদের মধ্যে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বিতা বৃদ্ধি পেয়েছিল। The royal children learned the skills of using weapons from দ্রোণাচার্য। রাজবাড়ির শিশুরা দ্রোণাচার্যের কাছ থেকে অস্ত্র ব্যবহারের দক্ষতা শিখেছিল। হি ওয়াজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ওয়ারিয়ার্স অফ হিস টাইম, তিনি ছিলেন সমকালীন সময়ের শ্রেষ্ঠ যোদ্ধাদের একজন। হি হ্যাড লার্নড দ্য সিক্রেট অফ পাওয়ারফুল ওয়েপন্স ফ্রম পরশুরামা, তিনি পরশুরামের কাছ থেকে শক্তিশালী অস্ত্র ব্যবহারের রহস্য জেনেছিলেন। দ্য পাণ্ডবাস অ্যান্ড কৌরবাস আর কুইক টু লার্ন, পাণ্ডব ও কৌরবরা খুব দ্রুত শিখেছিল। দে সুন পিকড আপ ভেরিয়াস স্কিলস, তারা শীঘ্রই বিভিন্ন দক্ষতা অর্জন করেছিল। অল দ্য প্রিন্সেস লার্ন দ্য ইউজ অফ অল দ্য ওয়েপন্স, সব রাজপুত্র সমস্ত অস্ত্রের ব্যবহার শিখেছিল। ইচ অফ দেম হ্যাড দেয়ার ওন ফেভারিট ওয়েপন্স, তাদের প্রত্যেকের একটি করে প্রিয় অস্ত্র ছিল। দুর্যোধনা অ্যান্ড ভীমা ফেভার দ্য মেস, দুর্যোধন ও ভীমের প্রিয় ছিল গদা। যুধিষ্ঠিরাস চয়েস অফ ওয়েপন ওয়াজ দ্য স্পিয়ার, যুধিষ্ঠিরের পছন্দের অস্ত্র ছিল বর্ষা। অর্জুনা ওয়াজ ফ্যাসিনেটেড বাই পাওয়ার্স অ্যান্ড অ্যারোস, অর্জুন তীর ধনুক দেখে মুগ্ধ হয়েছিল। দ্য টুইন্স নাকুলা অ্যান্ড সাহাদেবা আর মোস্ট কমফোর্টেবল উইথ সোর্ডস, যমজ নকুল ও সহদেব তরোয়াল নিয়েই সবচেয়ে স্বচ্ছন্দ ছিল। দ্য গুরু ট্রিটেড অল দ্য ডিসাইপলস ইকুয়ালি, গুরু তার সকল শিষ্যদের সাথে সমান ব্যবহার করতেন। বাট হি লাইকড অর্জুনা দ্য মোস্ট বিকজ অর্জুনা প্র্যাকটিসড দিস আর্ট উইথ গ্রেট কনসেন্ট্রেশন, তিনি সবচেয়ে পছন্দ করতেন অর্জুনকে, কারণ অর্জুন খুব একাগ্রতার সাথে অনুশীলন করত। সুন হি বিকেম দ্য বেস্ট আর্চার অ্যামং অল, খুব শীঘ্রই সে সবার থেকে শ্রেষ্ঠ ধনুর্ধর হয়ে উঠল। দুর্যোধনা অ্যান্ড হিজ ব্রাদার দুঃশাসনা ডিড নট লাইক দিস অ্যাট অল, দুর্যোধন ও তার ভাই দুঃশাসন মোটেই এটা পছন্দ করেনি। সাইলেন্টলি এ ফিলিং অফ ডিসলাইক গ্রিউ ইন দেয়ার হার্টস টুয়ার্ডস দ্য পাণ্ডবাস, নীরবে তাদের মধ্যে পাণ্ডবদের প্রতি অপছন্দের অনুভূতি বেড়ে চলেছিল। ওয়ান ডে দে ওপেনলি ক্রিটিসাইজড দেয়ার গুরু ফর শোয়িং ফেভার টুয়ার্ডস অর্জুনা, একদিন কি তারা প্রকাশ্যে গুরুর সমালোচনা করেছিল অর্জুনের প্রতি অনুগ্রহের জন্য। দে টোল্ড হিম দ্যাট দে ওয়ার নট এনি লেস স্কিলফুলস ইন আর্চারি, তারা বলেছিল যে ধনুর্বিদ্যায় তারা কোনোভাবেই কম দক্ষ নয়। অ্যাজ এ রিপ্লাই টু দেয়ার ক্রিটিসিজম, তাদের সমালোচনার উত্তরে দ্রোণাচার্য অ্যারেঞ্জড ফর এ টেস্ট টু পিক আপ দ্য বেস্ট আর্চার অ্যামং দ্যাম, দ্রোণাচার্য একটি পরীক্ষার আয়োজন করেন শ্রেষ্ঠ ধনুর্ধর বেছে নেওয়ার জন্য। অন দ্যাট পার্টিকুলার ডে গুরু দ্রোণাচার্য আস্কড দ্য স্টুডেন্টস টু গ্যাদার বাই দ্য উডল্যান্ড নিয়ার হিজ আশ্রম, ওই বিশেষ দিনে গুরু দ্রোণাচার্য সকলকে আশ্রমের কাছে বনভূমিতে একত্রিত হতে বললেন। হি হ্যাড প্লেসড এ উডেন বার্ড উইথ এ প্রমিনেন্টলি পেইন্টেড আই অন ওয়ান অফ দ্য ট্রিজ, বনভূমির একটি গাছে তিনি বিশিষ্ট চৌকাকা একটি কাঠের পাখি রেখেছিলেন। দ্য টিচার কল্ড অল হিজ ডিসাইপলস অ্যান্ড সেড, লুক মাই চিলড্রেন, এ উডেন বার্ড ইজ সিটিং অন দ্যাট ফার অফ ট্রি, গুরু তার শিষ্যদের ডেকে বললেন, ওই দূরের গাছে একটি কাঠের পাখি বসে আছে। ইউ হ্যাভ টু হিট দ্য অ্যারো এক্স্যাক্টলি ইন ইটস আই, তোমাদেরকে ঠিক তার চোখে তীর মারতে হবে। আর ইউ রেডি, তোমরা কি প্রস্তুত? এভরিওয়ান নডেড, সকলে মাথা নাড়ল। ফার্স্ট দ্য এল্ডেস্ট যুধিষ্ঠির ওয়াজ ইনভাইটেড টু ট্রাই হিজ স্কিল,
প্রথমে জ্যেষ্ঠ যুধিষ্ঠিরকে দক্ষতা দেখানোর জন্য আমন্ত্রণ জানানো হলো। When Yudhishthira was ready, Dronacharya asked, Yudhishthira, please tell me what you can see. যুধিষ্ঠির প্রস্তুত হলে দ্রোণাচার্য জিজ্ঞাসা করলেন, বলো তুমি কি দেখতে পাচ্ছ? Yudhishthira replied innocently. যুধিষ্ঠির সহজভাবে উত্তর দিল, গুরুদেব, I can see you, the tree, people around me and the bird. যুধিষ্ঠির কি উত্তর দিল যে আমি দেখছি আপনাকে, গুরুদেব আমি আপনাকে দেখছি আর কি, গাছকে, চারপাশের মানুষজন ও পাখিটাকে। দ্রোণাচার্য রিপ্লাইড, অল রাইট, লিভ ইউর বাউ অ্যান্ড অ্যারো অ্যান্ড গো। দ্রোণাচার্য উত্তর দিলেন ঠিক আছে, তীর ধনুক রেখে তুমি যাও। যুধিষ্ঠির ওয়াজ সারপ্রাইজড, যুধিষ্ঠির অবাক হলো, বাট হি ওবেইড হিজ গুরু, কিন্তু সে গুরুর কথা মেনে চলল। হি সাইলেন্টলি ওয়াকড ব্যাক টু হিজ ব্রাদার্স উইদাউট এ কোয়েশ্চেন। বিনা প্রশ্নে নিঃশব্দে সে তার ভাইদের কাছে চলে গেল। নেক্সট ওয়াজ দ্য টার্ন অফ দুর্যোধনা। এরপর দুর্যোধনের পালা। দ্রোণাচার্য আস্কড, ও দ্য এল্ডেস্ট ব্রাদার অফ কৌরবা, মে আই নো হোয়াট ইজ ভিজিবল টু ইউ অ্যাট দিস মোমেন্ট? দ্রোণাচার্য বললেন, ওহ কৌরবদের জ্যেষ্ঠ ভ্রাতা, আমি কি জানতে পারি এই মুহূর্তে তুমি কি দেখতে পাচ্ছ? দুর্যোধনা রিপ্লাইড, গুরুদেব, আই ক্যান সি দ্য বার্ড, দ্য ট্রি, দ্য লিভস, দ্য ফ্রুটস, অ্যানাদার বার্ড। দুর্যোধন উত্তর দিল, আমি দেখতে পাচ্ছি পাখি, গাছ, পাতা, ফল, আরেকটা পাখি। বাট বিফোর হু কুড কমপ্লিট, দ্রোণাচার্য সেড, ইউ ক্যান গো। কিন্তু তা শেষ করার আগেই দ্রোণাচার্য বললেন, তুমি যেতে পারো। দুর্যোধন ওয়াজ অ্যাংরি, দুর্যোধন রেগে গিয়েছিল। হি থ্রিউ দ্য বাউ অ্যান্ড অ্যারো টু দ্য গ্রাউন্ড অ্যান্ড স্টুড অ্যাসাইড। সে তীর ধনুক মাটিতে ফেলে একপাশে গিয়ে দাঁড়ালো। সিমিলার কোয়েশ্চেন্স ওয়ার পুট টু ভীমা, নকুল, সহদেব অ্যান্ড আদার্স। একই প্রশ্ন ভীম, নকুল, সহদেব ও অন্যদের করা হয়েছিল। From them too, Dronacharya got answers similar to those given by Yudhishthira and Dronacharya. যুধিষ্ঠির ও দুর্যোধনের থেকে যে উত্তর দ্রোণাচার্য পেয়েছিলেন তাদের থেকে ওই একই উত্তর পেলেন। লাস্টলি ইট ওয়াজ দ্য টার্ন অফ অর্জুনা। সবশেষে ছিল অর্জুনের পালা। হি ওয়াজ রেডি উইথ হিজ বাউ অ্যান্ড অ্যারো। সে তার তীর ও ধনুক নিয়ে প্রস্তুত ছিল। দ্য গুরু আস্কড হিম। গুরুদেব প্রশ্ন করলেন, ও অর্জুনা, উইল ইউ টেল মি হোয়াট ইজ বিং অবজার্ভড বাই ইউ? হে অর্জুন, আমাকে কি তুমি বলবে যে তুমি কী লক্ষ্য করছো? I can see only the eye of the bird, replied Arjuna without breaking eye contact with his target. আমি শুধুমাত্র পাখির চোখ দেখতে পাচ্ছি, অর্জুন উত্তর দিল লক্ষ্যের সাথে চোখের যোগাযোগ না ভেঙে। Can't you see the trees and the sky, or perhaps the branch where the bird is sitting? His teacher asked. তুমি কি গাছ, আকাশ বা গাছের শাখা পোশাখা যেখানে পাখিরা বসে আছে সেগুলো দেখতে পাচ্ছ না? তার গুরুদেব বললেন, নো গুরুদেব, all I can see is the eye of the bird and nothing else, said Arjuna. না গুরুদেব, আমি শুধু পাখির চোখই দেখতে পাচ্ছি, আর কিছু নয়, অর্জুন স্থিরভাবে ধনুকটি ধরে বলল। সেড অর্জুনা হোল্ডিং হিজ বাউ স্টেডিলি। অর্জুন স্থিরভাবে ধনুকটি ধরে বলল। নাও দ্রোণাচার্য ওয়াজ ভেরি গ্ল্যাড। এবার দ্রোণাচার্য খুবই খুশি হলেন। হি প্রেইজড অর্জুনা ফর হিজ ইমেন্স কনসেন্ট্রেশন। তিনি অর্জুনের অপরিসীম মনোসংযোগের প্রশংসা করলেন। উইথ এ স্মাইল অন হিজ ফেস, দ্রোণাচার্য সেড, শুট। হাসি মুখে দ্রোণাচার্য বললেন, তীর ছুড়ে দাও। উইথ এ লাউড ট্ওয়াং, দ্য অ্যারো স্প্র্যাং ফ্রম দ্য বাউ অ্যান্ড স্ট্রাক দ্য বার্ডস আই। জোরে টং শব্দ করে তীর বেরিয়ে গেল ধনুক থেকে ও পাখির চোখে আঘাত করল। দ্রোণাচার্য টার্ন টু দ্য আদার প্রিন্সেস। দ্রোণাচার্য অন্য রাজপুত্রদের দিকে ফিরলেন। অ্যান্ড আস্কড, হি সেড, ডিড ইউ অল আন্ডারস্ট্যান্ড দ্য রিজন অফ দিস টেস্ট? দ্রোণাচার্য হাসি মুখে অন্য রাজপুতের দিকে ফিরে প্রশ্ন করছেন, তোমরা কি এই পরীক্ষার কারণ বুঝতে পেরেছ? অলওয়েজ রিমেম্বার, হোয়েন ইউ এইম ফর সামথিং ইউ মাস্ট লুক অ্যাট দ্য টার্গেট অ্যান্ড নাথিং এলস। সর্বদা মনে রাখবে, যখন তুমি লক্ষ্য স্থির করবে তখন শুধুমাত্রই লক্ষ্যকেই দেখতে হবে, অন্য কিছু নয়। অনলি উইথ ইমেন্স কনসেন্ট্রেশন ক্যান ওয়ান স্ট্রাইক দ্য টার্গেট। শুধুমাত্র তীব্র একাগ্রতার দ্বারাই লক্ষ্যে আঘাত করা যায়। All of you saw other things like trees, the fruits, the leaves and the people because you were not concentrating on the task given to you. তোমরা সবাই অন্যান্য বস্তু যেমন গাছ, ফল, পাতা ও মানুষ দেখেছিলে, কারণ তোমাদের যে কাজ দেওয়া হয়েছিল তার উপর তোমরা একাগ্রচিত্ত হওনি। It was only Arjuna who had actually concentrated. শুধুমাত্র অর্জুনই প্রকৃতপক্ষে মনোনিবেশ করেছিল। So now all of you know why Arjuna is the best student. তাই এখন তোমরা সবাই জানো যে অর্জুন কেন সেরা শিষ্য।
Dronacharya's test silenced with Kauravas, and all understood that Arjuna was indeed the best archer. দ্রোণাচার্যের পরীক্ষা কৌরবদের নীরব করে দিয়েছিল এবং সবাই বুঝেছিল যে অর্জুনই প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ ধনুর্ধর। অ্যাক্টিভিটি 1 কি বলছে, যেটা সঠিক তার পাশে টিক চিহ্ন দিতে হবে। তো দ্রোণাচার্য অ্যারেঞ্জড এ টেস্ট, কী হবে এটা, টু ডিসাইড দ্য বেস্ট আর্চার অ্যামং অল। তারপরে কি বলছে দেখো, দ্য কৌরবস ওয়ার 100 ব্রাদার্স, নাকুল অ্যান্ড সহদেবা ওয়ার মোস্ট কমফর্টেবল উইথ সোর্স। আই ক্যান সি অনলি দ্য আই অফ দ্য বার্ড সেড, এটা কে বলেছিল, অর্জুনা। All the children gathered in the woodland near a small hut where Guru Dronacharya lived. Duryodhana was the eldest brother of Kauravas. Ultimately, the test revealed that Arjuna was the best archer. Activity 2 কি বলেছে, যেটা সঠিক তার পাশে টি ট্রু হলে, আর যেটা মিথ্যা তার পাশে এফ লিখতে হবে। প্রথমটা কি আছে, দ্রোণাচার্য ওয়াজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট পোয়েটস অফ হিস টাইম। দ্রোণাচার্য কি কবি ছিলেন, সেটা নয়, যোদ্ধা ছিলেন, তাহলে ফলস। দ্য বার্ড ওয়াজ মেড অফ পেপার, পাখিটা কি পেপারের বা কাগজের তৈরি ছিল, সেটা নয়, কাঠের তৈরি ছিল, তাহলে এটা ফলস। দ্রোণাচার্য ওয়াজ এ ডিসাইপল অফ পরশুরামা, এটা ট্রু, দ্রোণাচার্য পরশুরামের শিষ্য ছিলেন। দ্রোণাচার্য ওয়াজ নট প্লিজড উইথ অর্জুনাস কনসেন্ট্রেশন, দ্রোণাচার্য অর্জুনের যে মনোনিবেশ তাতে কি খুশি ছিলেন না, এটা ফলস। যুধিষ্ঠির ওয়াজ ভেরি অবিডিয়েন্ট টু হিজ গুরু, যুধিষ্ঠির গুরুকে খুব মেনে চলতেন, এটা ট্রু। অল দ্য চিলড্রেন ওয়ার লার্নিং ভেরিয়াস স্কিলস হ্যাপিলি, সমস্ত শিশুরা কি তাদের দক্ষতা ভালোভাবে খুব সুখে শিখছিল, এটা ট্রু। অ্যাক্টিভিটি 3 কী বলছে, ফিল ইন দ্য চার্ট উইথ দ্য ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট, এই যেখানে যেখানে চার্টের শূন্যস্থান আছে সেটা টেক্সট থেকে ইনফরমেশন নিয়ে পূরণ করতে হবে। প্রথমটা করা আছে, তারপরে কি আছে, নেম অফ দ্য প্রিন্স, প্রিন্সের নাম, রাজকুমারের নাম লিখতে হবে, আর হিজ ফেভারিট ওয়েপন, তা হিজ ফেভারিট ওয়েপন কী আছে, মেস মানে গদা, এটা হবে কি দুর্যোধনা অ্যান্ড ভীমা। নেক্সট আছে হিজ ফেভারিট ওয়েপন সোয়ার্ড, তরোয়াল কার ছিল, নকুল অ্যান্ড সহদেব। অর্জুনের ফেভারিট ওয়েপন কি না, আর্চার। অ্যাক্টিভিটি 4 কী বলেছে, লেটস অ্যান্সার দ্য ফলোয়িং প্রশ্নগুলোর অ্যান্সার দিতে হবে। ওয়াজ দ্য গুরু অফ দ্রোণাচার্য, পরশুরামা ওয়াজ দ্য গুরু অফ দ্রোণাচার্য। হোয়ার ওয়াজ দ্য বার্ড প্লেসড, দ্য বার্ড ওয়াজ প্লেসড অন দ্য ফার অফ ট্রি। হোয়াট ডিড যুধিষ্ঠির সি, যুধিষ্ঠির স হিজ গুরু, দ্য ট্রি, পিপল অ্যারাউন্ড হিম অ্যান্ড দ্য বার্ড। Why did Dronacharya like Arjuna the most? Dronacharya liked Arjuna the most for his great concentration towards his practice. What is the most important in hitting a target? The most important thing in hitting a target is immense concentration. Activity 5 কি বলেছে, কিছু ওয়ার্ড দেওয়া আছে, তাদের অপোজিট ওয়ার্ডটা লিখতে হবে, ফার্স্ট লেটারটা দেওয়া আছে। তো ডার্কের কী হবে, ডার্ক হবে ব্রাইট, স্যাড, গ্ল্যাড, নেভার, অলওয়েজ। ওস্ট হবে বেস্ট, এভরিথিং, নাথিং, ইনভিজিবল, ভিজিবল। অ্যাক্টিভিটি 6 কী বলেছে, কলাম এর সাথে কলাম বি ম্যাচ করতে হবে। তার ডিসাইপলস, এটা হবে স্টুডেন্টস, রয়্যাল হবে ম্যাজেস্টিক, ইমেন্স, হিউজ, সাইলেন্সড, কেপ্ট কোয়াইট, টার্গেট, গোল, প্রমিনেন্টলি, ডিস্টিংক্টলি, অবজার্ভড হবে নোটিসড। তাহলে অ্যাক্টিভিটি 7 কী বলছে, লেটস ফিল দ্য গ্যাপস, তাহলে এখানে কিছু বক্সে ওয়ার্ড দেওয়া আছে, তার সেখান থেকে এটা পূরণ করতে হবে। We were surprised to hear the sad news. The players are ready for the game. Always try to remember yourself away from fierce animals. Please give me a glass of water. Renuka invited all her friends on her 10th birthday. অ্যাক্টিভিটি 8 কী বলেছে, যে এখানে সঠিক আর্টিকেল বসাতে হবে, এ অথবা কোথায় হবে অ্যান বা দি, বসিয়ে এটা পূরণ করতে হবে। তো প্রথমটা কী হবে, হি অলওয়েজ স্পিক্স দ্য ট্রুথ, Neela has seen the Taj Mahal, Mr. Sen is an honest man, Amal is drawing the map of India, the Ganga is a holy river, have you seen an owl? Grandfather gave me a doll. Activity 9 কি বলেছে, let's look at the picture below, ছবিটার দিকে তাকাতে বলেছে, তারপর কিছু এখানে সঠিক প্রিপোজিশন বসাতে বলেছে। There is a table at the center of the room, there is a vase on the table, some flowers are in the vase, a dog is lying under the table, a fan is hanging from the ceiling, a bookshelf is beside the door, a cat is walking into the room. অ্যাক্টিভিটি 10 বলছে যে যেটা অ্যাডভার্ব তার পাশে সঠিক চিহ্ন দিতে হবে। তো কি এখানকার মধ্যে অ্যাডভার্বগুলো আমি ঠিক চিহ্ন দিয়েছি, প্রথম হবে সাইলেন্টলি, এটা অ্যাডভার্ব, নাও অ্যাডভার্ব, রিমেম্বারটা নয়, তারপর নেক্সট অ্যাডভার্ব হচ্ছে সুন, এম নয়, তারপর অ্যাডভার্ব হচ্ছে অনলি, লাউড নয়, এটা নিয়ার হচ্ছে অ্যাডভার্ব, ট্রাই অ্যাডভার্ব নয়, এক্স্যাক্টলি হচ্ছে অ্যাডভার্ব।
এরপরে নেক্সট হচ্ছে আমাদের অ্যাক্টিভিটি 11, লেটস ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য অ্যাডভার্বস গিভেন বিলো। তাহলে এই অ্যাডভার্ব দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। উই ওপেন দ্য লিড অফ দ্য বক্স কেয়ারফুলি, দ্য ম্যান ওয়াজ ভেরি পোর বাট হি লিভড অনেস্টলি, উই শুড অলওয়েজ ট্রাই টু হেল্প আদার্স, yesterday there was an accident near Renu's house, soldiers fight bravely for their country, I never went to a zoo. তাহলে এই ক্লাস 5-এর যে লেসন 9-এর দ্য বার্ডস আই, এটার কী হলো, বার্ডস আইয়ের যে অ্যাক্টিভিটি এবং সমস্ত বাংলা অর্থ ব্যাখ্যা করা হলো। থ্যাংক ইউ ভিউয়ার্স।